নমস্কার সবাইকে, শেফ রাজেশ। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, দেখা যাক আপনাদের কেমন লাগে। আর প্লিজ ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। থ্যাংক ইউ। আপনাদের দিন সবার ভালো যাক। চলুন দেখা যাক আজকে রেসিপিটা। এগ ডাম্পলিং, যাকে আমরা বাংলায় বলি ডিমের চপ, একটু আলাদা স্টাইল। ডিমগুলো প্রথমে বয়েল করে নেওয়া হয়েছে, তারপরে গ্রেট করে নেওয়া হলো। ভালো করে গ্রেট করে নিয়ে 1 স্পুন চিলি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার দিলেও হবে, নর্মাল চিলি পাউডার দিলেও হবে। তারপর সল্ট, গরম মশলা, এবার ব্ল্যাক পেপার পাউডার দিয়ে আমি কিছু অনিয়ন আর গার্লিক সতে করে নিয়েছিলাম, আর তার সঙ্গে ফ্লাওয়ার, কাঁচা লঙ্কা কুচি আর অনিয়ন কুচি। এবার আমরা এটাকে ভালো করে মিক্স করব ব্রেড ক্রাম্ব দিয়ে। একটু কিছু ভালো করে মিক্স ক্রাম্ব দিয়ে আমরা ব্রেড ক্রাম্বটা অ্যাড করব। ব্রেড ক্রাম্বটা অ্যাড করে আমরা এটাকে মিশিয়ে ডাম্পলিং বানাবো, মানে চপ বানাবো গোল গোল করে। এইভাবে গোল গোল করে বানিয়ে নেওয়ার পরে এবার এগ বিট করে নেবো একটুখানি সল্ট দিয়ে, আর ব্রেড ক্রাম্বটা সাইডে রাখবো। ব্রেড ক্রাম্বটার মধ্যে আমি কিছু সল্ট আর পেপার মিক্স করে নিয়েছি সিজনিংয়ের জন্য। আপনারা আপনাদের মতো আবার চাট মশলা এর মধ্যে মিক্স করতে পারেন। তারপর অয়েল গরম করে আমি এগের মধ্যে ডুবিয়ে, মানে ডিমের মধ্যে ডুবিয়ে স্পুন দিয়ে, আপনারা হাত দিয়ে করতে পারেন, নো প্রবলেম, হাতটা ধুয়ে নেবেন। ভালো করে মিশিয়ে একটার পর একটা ব্রেড ক্রাম্বের মধ্যে আমি ঢালবো, আর ব্রেড ক্রাম্ব লাগিয়ে আমি ডিপ ফ্রাই করব। এইভাবে ব্রেড ক্রাম্বে ঢেলে আমি একটা একটা করে আমি ডিপ ফ্রাই করব। অয়েলটা প্রথমে হট করে নিতে হবে, ভেজিটেবল অয়েল বা যে কোনো অয়েল আপনারা করতে পারেন, রিফাইন অয়েল হলে আরও ভালো। ডিপ ফ্রাই করব, অয়েলটা একটু ওপরে ওপরে ছিটিয়ে দেবো যেন পুরোটা পাকে। আমি একদম অয়েলটা পুরো চুবিয়ে নিই, মানে একদম ডিপ ফ্রাইটা করে নিই। এটাকে সতে ফ্রাইও বলতে পারেন আপনারা। ঠিক এই কালারটা আসবে। আর আমি সাইডে রেখেছি গার্লিক সস। গার্লিক সসটা আপনাদের আমি পরে দেখাবো। থ্যাংক ইউ, দেখার জন্য অনেক ধন্যবাদ।